ফ্যামিলি ইউজের জন্য অথবা রেন্টে কারের জন্য যারা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকে বেস্ট গাড়ি নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন টয়োটা করোলা ফিল্ডার মডেলের গাড়ি, 2012 মডেল, 2018 রেজিস্ট্রেশন, পেপারস কিন্তু আপডেট অবস্থা পেয়ে যাচ্ছেন। 1500 সিসি ইঞ্জিন ক্যাপাসিটি, সিএনজিতে কিন্তু কনভার্সন করা রয়েছে। তো যারা সিএনজি চালিত গাড়ি খুঁজতেছেন তাদের জন্য গাড়ি বেস্ট হতে পারে। যে গাড়িটা রিভিউ করছি কন্ডিশনের কথা বললে একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাবেন। 4টি টায়ার কন্ডিশন এবং ফুল বডি এবং ইন্টেরিয়র এক্সটেরিয়র সবই ফ্রেশ অবস্থা পেয়ে যাবেন। আর আজকের গাড়ি কিন্তু নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে যারা কারো ঢাকা ব্রাঞ্চে। তো গাড়িটা কী অবস্থা আছে প্রথমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ফার্স্টে যদি ফ্রন্টের সাইড লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন ফ্রন্টের সাইড, ফ্রন্টে যে হেডলাইটগুলো লক্ষ্য করছেন, হেডলাইটগুলো অরিজিনাল যেটা ছিল এখন অরিজিনালটাই আছে। এবং এর পাশে গ্রিল দেখতে পাচ্ছেন, গ্রিলটা এগুলো কিন্তু অরিজিনালগুলো পেয়ে যাবেন। ঢাকা মেট্রো গ 34 সিরিয়ালের গাড়ি, সামনে হেডলাইট থেকে শুরু করে এগুলো অরিজিনাল অবস্থা পেয়ে যাবেন। এবং সামনে লুকিং থেকে শুরু করে ফুল গাড়িতে কালারটা কিন্তু টাচ আপ করা রয়েছে। গাড়িতে কিন্তু কোনো রকম ক্র্যাশ পাবেন না। এবং এই সাইডটা দেখাই, টায়ার কন্ডিশনটা দেখেন, টায়ারগুলো কিন্তু ভালো অবস্থায় আছে। এই টায়ার দিয়ে অনায়াসে অনেকদিন যাবত কিন্তু আপনারা গাড়িটা ইউজ করতে পারবেন। ফুল বডি লক্ষ্য করছেন, বডিতে কিন্তু কোনো প্রকার ক্র্যাশ নাই। ব্যাক সাইডে ব্যাকলাইট এগুলো কিন্তু অনেক ভালো অবস্থায় পেয়ে যাবেন। এবং যদি গুডস স্পেসটা দেখায় কী অবস্থা আছে, আসেন। গুডস স্পেস লক্ষ্য করছেন, ব্যাক সাইডে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ব্যাক সাইড, ফ্রন্টের সাইড কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। এবং যদি ভেতরে স্পেসটা দেখায়, দেখেন সিএনজিতে কিন্তু কনভার্সন করা রয়েছে। 60 লিটার সিলিন্ডার লাগানো পেয়ে যাচ্ছেন গাড়িতে। এবং গাড়ির ভেতরে কন্ডিশনগুলো দেখেন কতটা ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটা যিনি ইউজ করেছেন অনেক যত্ন সহকারে ইউজ করছেন, এই জন্য গাড়িটি এত ফ্রেশ অবস্থা পেয়ে যাচ্ছেন। ইন্টেরিয়রটা দেখবো কী অবস্থায় আছে। এক্সটেরিয়র দেখলাম একদম ফ্রেশ, কোথাও কিছু ক্র্যাশ পাবো না। বাট ইন্টেরিয়রটা যদি লক্ষ্য করি আমরা, ইন্টেরিয়রটা কিন্তু অনেক ফ্রেশ। প্রথমে যদি আমরা সিলিংটা লক্ষ্য করে, দেখতে পাচ্ছেন গাড়ির সিলিংটা কিন্তু একদম ফ্রেশ, কোথাও কোনো ধরনের ময়লা নাই বা অপরিষ্কার এগুলো কোনো কিছু নাই। এবং সানভাইজারগুলো দেখেন এগুলো কতটা ফ্রেশ, দেখতে পাচ্ছেন এগুলো একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাচ্ছেন। এবং গাড়ির স্টিয়ারিং বক্স এগুলো কিন্তু অনেক ভালো পেয়ে যাবেন। এবং ড্যাশবোর্ডগুলো লক্ষ্য করছেন একটা নতুনের মতো ফিল কিন্তু গাড়িতে পাবেন। এবং অ্যান্ড্রয়েড প্লে লাগানো, এসি থেকে শুরু করে গিয়ার শিফটিং এগুলো কিন্তু একটা ভালো অবস্থা পেয়ে যাবেন। এসি, গিয়ার শিফটিং এবং অরিজিনাল সিট পেয়ে যাচ্ছেন, সিট কাভার লাগানো নাই। গাড়িটার ইঞ্জিনটা লক্ষ্য করবো আমরা, দেখতে পাচ্ছেন ইঞ্জিন সাইডটা 1500 সিসি ভিভিটি ইঞ্জিন কিন্তু পেয়ে যাচ্ছেন গাড়িতে। এবং সিএনজিতে কিন্তু কনভার্সন করা, ভেতরে কোনো ধরনের অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাবেন গাড়িটা। অলরাইট ভিউয়ার্স, গাড়ি সম্পর্কে আমি সবই জানালাম। করোলা ফিল্ডার মডেলের গাড়ি, 12 মডেল, 2018 রেজিস্ট্রেশন, পেপারস আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন। এই গাড়িটার আমরা আস্কিং প্রাইস রেখেছি মাত্র 16,50,000 টাকায়। যারা করোলা ফিল্ডার মডেলের গাড়ি কিনতে চাচ্ছেন এই গাড়ি দেখতে পারেন এবং আমাদের শোরুম ভিজিট করে গাড়িটি দেখতে পারেন। তো আজকে ভিডিও পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।